ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালুডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনে কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তিপারের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে। মরা দিনের নাড়ির মধ্যে দপদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি, জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের ওপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক। যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি। ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণিমার খাওয়া অরণ্যের বকুনি। ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো। তারা দেখে আমার ইচ্ছার নেই জোর, সাড়া নেই লোভের। ঝাপট লাগে মাথার উপর, ধুলোই লুটোই মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি, নেই এমন বুকের পাটা। কঠিন করে জানিনি ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পাই। বাঁশিওয়ালা, বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে। সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা। সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন। সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না মানা আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে, প্রথম ক্ষুধায় অস্থির গরুড়ের মতো। জেগে উঠে বিদ্রোহিণী, তীক্ষ্ণ চোখের আড়ে জানাই ঘৃণা। চারদিকের ভীরুর ভিড়কে, কৃষ্ণ কুটিলের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে? দোসর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে। সেই অজানাকে
কত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, শুকুবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির। চমক লাগালো তোমাকেই। সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে। তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে। তোমাকে ভালোবাসি, তোমার গান গাই, তোমার কথা শুনে আমরা চমকাই। তোমার জন্যই হৃদয় ভরা ব্যথা, তোমার জন্যই পাঁচালী ব্রত কথা। মাটির আঙিনায় তোমারই আলপনা, তোমার কথা ভেবে কাঁথায় জ্বালব না। যেদিন তুমি এসে দাঁড়াও চৌকাঠে, অবাক ফুল ফোটে আমার মৌতাতে। তোমার চুম্বনে শরীরে ঝড় মিঠে, তোমার চাবুকের আঘাতে কাল শিটে। তোমার জন্যই সিঁদুরে সিঁথি ঢাকি, তোমার সিঁথি পথে বিবাহ রীতিটা কি? আমার কথা ভেবে করেছ ব্রত গান, উপসে রেখেছ কি আমার কল্যাণ? তোমার পৌরুষ গরিমা প্রাণ পায় আমার ভালোবাসা সহনশীলতায়, আমার ভালোবাসা সহনশীলতায়। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব? কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ? কেন না ছুটাবো তেজে সন্ধানের রথ, দুর্ধর্ষ অশ্বেরে বাঁধি দৃঢ় বলগা পাশে? দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন? যাব না বাসর কক্ষে বধূ বেশে বাজায়ে কিঙ্কিনি, আমারে প্রেমের বীর্যে কর অসঙ্কিনী। বীর হস্তে বড় মাল্য লব একদিন, সে লগ্নকে একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে। কভু তারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা। বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার, ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার। দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জনোচ্ছ্বাস মিলনের বিজয়ধ্বনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে। মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বাত্রি দিবে একমাত্র তুমিই আমার। সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পবন হানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তারা পন্থা অনুমানী। হে বিধাতা, আমারে রেখো না বাক্যহীনা, রক্তে মোর জাগে রুদ্র বিনা। উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে। যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পাই মোর প্রিয়। সময় ফুরায় যদি
তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈঃশব্দের নিস্তব্ধ সাগরে। হিন্দু ভারত, জৈন ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরোজা, একটি ভারতীয় মেয়ে। আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম। প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার, আমি জানতাম না ওকে। বিকেল বেলার কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে, তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম। হিন্দু ভারত, জৈন ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম, আমি যেদিন বলে ফেললাম আমি শরিয়ত মানি না, আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি, ভারতবর্ষের আকাশকে আকাশ, সেদিন থেকেই শুরু হলো অত্যাচার। হিন্দু ভারত, জৈন ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? ছেলেটা তো আপনাদের, সে কি দোষ করল? আমাকে ভালোবাসাই তার দোষ? ছেলেটার বাড়িতে আপনারা ঢিল ছুঁড়লেন, পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন, ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেয়ালে বড় বড় করে লিখে দিলেন। এসব চলবে না? লজ্জা করে না আপনাদের? আপনারা এগিয়ে থাকা মানুষ, এমএ পাস, বিএ পাস, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমলা, মাস্টার, আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন। ধিক আপনাদের! আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি? আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি? আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি? ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলেদের অ আ ক খ শেখাইনি? আমি আরবি শিখিনি, ফার্সি শিখিনি, উর্দু শিখিনি। বাংলাই আমার ভাষা। এই ভাষা আমার ভাত, আমার রুটি, আমার চোখের কাজল, আমার পায়ের ঘুঙুর। এই ভাষা আমার গোপন চিঠি, যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল। আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম। ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল। হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন, ফিরোজা, তুমি আমার মৃন্ময়ী, তুমি আমার লাবণ্য, তুমি আমার সুচরিতা। সেদিন রাত্রি কি হয়েছিল জানি না। কি ঘটেছিল ওদের বাড়িতে, কি ঘটেছিল ওদের পাড়ায়, কি করেছিল ওদের বাবা কাকা, সেটা আজও আমি জানি না। কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। ও কোথায় চলে গেল আমি জানতে পারিনি। এই আপনাদের ভারতবর্ষ, এই আমাদের ভারতবর্ষ। আমি একজন সাধারণ মেয়ে, অথচ বাড়িতে, পাড়ায়, অফিসে, পুজোর প্যান্ডেলে, বিয়ে বাড়িতে, অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিসফাস। ডাক্তারের কাছে যাই ফিসফাস, কলেজে ঢুকি ফিসফাস,
বাজারে যাই ফিসফাস, যে হাউজিংয়ে থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি। ওটা লুকোচুরি নয়, ওটা ফিসফাস নয়, ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট। যদি আপনাদের হৃদয় বড় না করেন, আকাশের দিকে আপনারা যদি না তাকান, এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে। শান্তি শান্তি শান্তি। সাদা ধান ও সাদা চুলে নরম একটা সাদা প্রজাপতির মতো মা শুইয়াছে সোফায়, কপালেও চিবুকে মাকড়সার জাল। প্রতিটি সুতোর রেখায় আঁকা দিনলিপি এক ব্যর্থ নারী জন্মের। মা কখনো প্রেমে পড়েনি, জীবনভর শুধু মেনেছে ও মানিয়ে চলেছে। ভালোবাসার থেকে ভয় করেছে অনেক বেশি, কোনোদিন কর্তৃত্ব করেনি। বাবা ঠাকুমা ও বর্তার ইচ্ছাধীন সংসার রাজত্বে এক অতি বাধ্য প্রজা। মার কোনো ইচ্ছেই ফলবতী হয়নি কোনোদিন। একসময় মার আর কোনো ইচ্ছেই ছিল না। রাতে হঠাৎ ঝাঁপিয়ে বৃষ্টি এলে মা ঘুরে ঘুরে জানালা বন্ধ করবে, আমাদের ঘুমন্ত গায়ে সজনি ফেলে দেবে, এমন বিশ্বাসে ও নির্ভরতায় আষাঢ় মাসেও শিয়রের জানালা খোলা রেখেই ঘুমাতাম আমরা। বিনিময়ে মাকে আমরা কোনো নির্ভরতা, নিশ্চয়তা দিতে পারিনি। মুখের আঁকি বুকিতে সেই যন্ত্রণা কথা লেখা আছে। ঘর আছে, সোফা আছে, মার নয়। মার শুয়ে থাকার ভঙ্গিটাই কি অনিশ্চয়। মা আমাদের অঙ্কুর থেকে বৃক্ষ করে তুলেছেন। আমরা মায়ের পায়ের তলার মাটি সরিয়ে আমাদের নাবাল জমি ভরাট করেছি। আপন গর্ভজাত সন্তানদের আশ্রিতা মা, নিজ গৃহে পরবাসী, আমাদের জন্মভূমির মতো। সে এসেছিল, সত্যি সে এসেছিল। দোতলার ব্যালকনি থেকে আমি দেখলাম সে আসছে। আমি দ্রুত পায়ে এক টানে সোজা সদরে। দরজা খুলেই দেখি সেই চোখ, সেই অবিন্যস্ত এক মাথা চুল, যত্নহীন পাঞ্জাবিতে গোটা 2 বোতাম অনুপস্থিত, কাঁধের ঝোলাটে যথাযথ। ঝোলার কোনায় উঁকি মারছে তার সেই বাঁশিটি, সেই মোহন বাঁশি যা আমায় চেনিয়েছে বর্ষা শরৎ, সেই অরূপ বাঁশি যা আমায় ডেকেছে ঝর্ণা তলায় সুরে সুরে, সেই মরণ বাঁশি যা আমায় মাতাল করেছে, পাগল করেছে। আমি বললাম, তুমি একটু বসো, আসছি এখনই, চলে যেও না। ঘরে ঢুকতে মেয়ে বলল, মা চুলটা বেঁধে দাও না। দিলাম। শ্বশুরমশাই বললেন,
মা, চবনপ্রাশটা দাও তো। দিলাম। কাজের বউটি বলল, বৌদি, কাপড় কাচার সাবান দাও। দিলাম। ভাসুর ডাকলেন, শোনো, আজ একটু কড়া করে চা খাবো। খাওয়ালাম। স্বামী বললেন, কি সারাদিন কাজ করো, এসো না, একটু বসো। বসলাম। তারপর অনেকক্ষণ পর ফাঁক পেতে এক ছুটে সদর দরজায়। তখন চলে গেছে বাঁশিওয়ালা। বারান্দার মেঝেতে খড়ি দিয়ে লিখে রেখে গেছে, আবার আসবো যদি তখনও সুর থাকে বাঁশিতে। কেমন? ঘরে ঢুকলাম একেবারে হুহু শূন্য মন নিয়ে। স্বামী বললেন, বসো বসো, টিভিতে দেখো কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। দেখতে লাগলাম। একজন বাঁশি বাজাচ্ছেন, বিরাট বড় শিল্পী, দেশ জোড়া নাম। আমার কিন্তু ভীষণ ভীষণ বেসুরো লাগলো। তবু বললাম, সত্যি দারুণ বাজাচ্ছে। বলতেই হলো। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। নারী হয়েও জ্যোতিষী রাগ করলেন পতিশ্রী। নবরত্ন সভার ধন, বরাহ আর মিহির কণ। নারী যদি ঘরেই শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। ঘরের আব্রু বাঁচাতে খনায় রাখে খাঁচাতে। খাঁচা যদি ভাঙতে চাও, ইষ্ট নামের গান গাও। যেই গিয়েছে রাজসভা, কেটে নিলাম পাপ জিহ্বা। যে মেয়েদের বাড়বে বার, তাদের হবেই ঝাড়। কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম। সমুদ্রটা সবুজ আর আকাশ নীলগ্রাম। তুঙ্গে ছিল বৃহস্পতি, আকাশ হাতির তালু। রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু। চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ। জলে ভাসান বাংলা ছেলে, মিহির তনু মন। আয়ুরেখা গুনতে তার ভুল করেছে পিতা। আসলে তার পরমায়ু 100 পারমিতা। পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা এলো। কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল। না হয় সে বয়সে ছোট, না হয় আমি বড়, তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো? ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল। গুরুমশাই বুড়ো হলেন, মিহির যুবক ছিল। সিংহলের মায়ার টান কাটাতে চাই সে। মন পড়েছে মাটির টানে বাংলাদেশের ঘাসে। বাংলাদেশ এলাম, তার বাপ পিতে মোর ঠাঁই। অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খায়। পুঁথি আমার উঠল ভোরে বচন এবং শ্লোকে। চাষাভূষার বাংলাদেশে বচন পড়ে লোকে। বাতাস সেই বচন নিয়ে গেল রাজার কাছে। স্বামী শ্বশুর সিটিয়ে থাকে, রাজা বকেন পাছে। মেয়ে মানুষ বচন লেখে, জ্যোতিষ কোণে ভালো। ওকে আমার সামনে আনো, মুখে ফেলবো আলো। রাজার কথা শুনে মিহির বড়ই চমকান। কি করে ওই গুচ্ছ কথা হলো পঞ্চকান?
বউটা বড় বেহায়া তোর। মিহির, শুনে রাখ, জ্যান্ত আগুন ঘরের মাঝে এখনই ওকে ঢাক। কোন বাদারে কি শিখেছে জানে না সহবত, বাংলা বধূর মুখ কি দেখে সভার পঞ্চঘট। বরাহ বড় ক্রুদ্ধ হন, রাজ জ্যোতিষী তিনি, তারই ঘরের আব্রু নিয়ে এমন ছিনিবিনি। বলেন, শোনো বৌমা, তুমি রাজাকে বলে দাও জ্যোতিষ কিছু জানো না, শুধু প্রবাদ আওড়াও, আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে। এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে। ওগো বঙ্গদেশ, আমি তোমার বাহুতে মাথা রেখে আশ্রয় খুঁজেছি এতদিন। কেন যে আমাকে শুধু ঘোমটায় ঢেকে রাখো বুঝতে পারি না আজও। সিংহল সূর্যের নিচে হেঁটে বেড়াতাম আমি শের দ্বারা সোজা রেখে। সে দেশের ঘাস, মাটি, সমুদ্র, মানুষ কেউ মেয়ে বলে হেলা করত না। এই সভ্য বঙ্গদেশে নারীর মুখশ্রী বড় পরাধীন, ঠুনকো ভঙ্গুর, বড় অসহায়। আমার মুখের বুলি, আমার কলম কালি ছেড়ে নিতে চায় বঙ্গদেশ। মেয়েরা জ্যোতিষী নয়, মেয়েরা বচন বলবে না। কে বলেছে এসব নিয়ম? আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে কতদিন ছাই চাপা দেবে? আমি যে লিখতে চাই, আমি যে বলতে চাই, আমারও মুখের ভাষা আছে, সে কথা বোঝার মতো মন নেই তোমাদের। বঙ্গদেশ, বরাহ, মিহির, যে ছেলে আমার জন্য বেঁচে ফিরে এলো তার ঘরে, যে পিতা ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকেই এক ঘরে কোণঠাসা করে হেসেলে বন্দি করে রাখে। রাজা যদি গুণীজনে সমাদর করে, সে সম্মান আমারও মাথায় পড়ে। যদি তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি, ক্ষতি কি মিহির তাতে? ক্ষতি হলো বড় ভয়ানক, ক্ষতি ছিল বড় ভয়ানক। জীব সামলাতে পারিনি, জীব আকলাতে পারিনি। খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিহ্বা। তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলো ওকে মারতে। চিৎকার করে বললাম, মারবে তোমারও আমাকে, আমি মরে যাব লহমায়, বেঁচে থাক শুধু জিহ্বা। সুবচনী এই মেয়েকে দুর্মুখ করে তুলো না। বেঁচে থাকো তুমি বরাহ, বেঁচে থাক ন্যায় দণ্ড। মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না। জল্লাদ তবু থামে না, ভয়ানক এক আঘাতে কেটে নিল আলজিভটা। খনা মরে গেল তখনই। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে, মাঠে পড়ে আজও কাঁদছে। আমাদের নারী জিহ্বা মাঠে পড়ে আজও কাঁদছে। প্রভু, তুমি পূজনীয়। আমার কি জাত জানো তাহা, হে জীবননাথ। তবুও সবার দ্বার ঠেলে কেন এলে? কোন দুঃখে আমার সম্মুখে? ভরা ঘট লয়ে কাঁখে মাঠের পথের বাঁকে বাঁকে তীব্র দ্বীপ প্রহরে আসিতেছিলাম ধেয়ে আপনার ঘরে। চাহিলে তৃষ্ণার বাড়ি, আমি হীন নারী, তোমারে করিব হেয়, সে কি মোর শ্রেয়? ঘটখানি নামাইয়া চরণে প্রণাম করে কহিলাম, অপরাধী করিও না মোরে। শুনিয়া আমার মুখে
তুলিলে নয়ন বিশ্বজয়ী, হাসিয়া কহিলে, হে মৃন্ময়ী, পুণ্য যথা মৃত্তিকার এই বসুন্ধরা শ্যামল কান্তিতে ভরা, সেই মতো তুমি লক্ষ্মীর আসন, তাঁর কমল চরণ আছো চুমি। সুন্দরের কোনো জাত নাই, মুক্ত সে সদাই, তাহারে অরুণ রাঙা উষা পরায় আপন ভূষা। তারাময়ী রাতি দেয় তার বরমাল্য গাঁথি। মোর কথা শোনো, শতদল পঙ্কজের জাতি নেই কোনো, যার মাঝে প্রকাশিল স্বর্গের নির্মল অভিরুচি। সেও কি অসুচি? বিধাতা প্রসন্ন যেথা আপনার হাতের সৃষ্টিতে, নিত্য তার অভিষেক নিখিলের আশিস বৃষ্টিতে। জল ভরা মেঘস্বরে এই কথা বলে তুমি গেলে চলে। তারপর হতে এ ভঙ্গুর পাত্রখানি প্রতিদিন উষার আলোতে নানা বর্ণে আঁকি, নানা চিত্ররেখা দিয়ে মাটি তার ঢাকি। হে মহান, নেমে এসে তুমি যারে করেছ গ্রহণ, সৌন্দর্যের অর্ঘ্য তার তোমা পানে করুক বহন। আমি এখন একাকী, মাঝ রাত। মাধুরীলতা পাশে ঘুমিয়ে আছে। তুমি এখন শিলাই দহে বোটে, নিবিড় চিঠি ইন্দিরার কাছে। তোমার বোটে জ্যোৎস্না ফটফটে, আমার কথা ভুলে যাবার মতো। উপযুক্ত স্নিগ্ধ পটভূমি, জ্যোৎস্না রাত, আকাশ যথাযথ। এখন তুমি প্রেমিক কবি, চিঠি। এখন তুমি হারানো বৌঠান। বিবির কথায় আত্মহারা হও, ওকে পাঠাও নতুন লেখা গান। আমি তোমার আটপৌরে বউ, তোমাকে আমি সত্যি ভালোবাসি। আমার শরীর যখন তুমি নাও, যখন তোমার শোভন মধুর বাঁশি, বুঝতে পারি অন্য কাউকে ভাবছ। আমার বুকে কোমল রং সুখ, অথচ তুমি আমাকে দেখছ না। দিগন্তে কার গভীর স্মিত মুখ। এসব কথা তোমাকে বলবো না, আমার বলার ভাষাও ভালো নয়। রাগরাগিনীর সুর চিনতে আজও আমার দারুণ ভুল ভ্রান্তি হয়। আমি একটা বোকা গ্রাম্য মেয়ে, তোমার লেখা বুঝতে ভয়ে সারা। আমায় তোমার কেই বা প্রয়োজন, রান্নাঘর আর শয্যা কক্ষ ছাড়া। প্রথম প্রথম তোমার ছন্দ ভুল শুধরে দিতে নতুন বৌঠান। এখন যেমন বিবি, তোমার লেখা অসামান্য সুরে বসিয়ে গান। আমি নীরব, একাকী মাঝ রাতে। আমার কোনো নিজস্ব সুর নেই, যে সুর দিয়ে তোমার ঘুম ভাঙে। তোমার সে ঘুম আমায় ছুঁতে নেই। যেদিন তুমি পদ্মা থেকে ফেরো, বিবির মতো আট করে চুল বাঁধি। তবুও তুমি আবার চিঠি লেখো। শুনছ, আমি লুকিয়ে একা কাঁদি। যেদিন তোমার অমন মুখে মেঘ, আমি সেদিন চোখে কাজল পরি। আত্মঘাতী বৌঠানির মতো পিঠের ওপর চুলটা মেলে ধরি।
তবু তুমি মেঘ হয়েই থাকো। আর কিভাবে কত নকল করি। যারা তোমায় মেঘ বানিয়ে দেয় তাদের মতো অধরা অপ্সরী আমি তো নই। এটাই আমার দোষ। আমার দুঃখে আভিজাত্য নেই, আমার অশ্রু লেখনি কোনোদিন, আমার ক্রোধেও রুচির ছাপ নেই। আমার কথা ফুরিয়ে এলো যেন, এসব কথা ফুরিয়ে যাওয়াই ভালো। তুমি এখন শিলাই দহে একা, ফুটছে প্রথম রূপের মতো আলো। শুনুন, আমি আসছি। আর আমাকে আটকে রাখা আপনাদের পক্ষে সম্ভব নয়। এবার আমি আসছি। যেমন করে দুরন্ত বেগে চৈত্রের বিকেলে ধেয়ে আসে কালবৈশাখী, যেমন করে শ্রাবণে আসে তীব্র ঢেউ নদীর শান্ত বুকে, যেমন করে পাণ্ডুর চাঁদকে বিধ্বস্ত বিব্রত ম্লান করে দিয়ে দীপ্র এগিয়ে আসে নতুন সকালের সূর্য, তেমনি করে, হ্যাঁ ঠিক তেমনি করে আমি নারী। আমি আসছি। তাই গত কয়েকদিন ধরে থমকে থেমে আছে বাতাস, বন্ধ হয়ে আছে নদীর প্রাত্যহিক জোয়ার ভাঁটা, স্থগিত হয়ে আছে যাবতীয় নাগরিক কর্মসূচি। প্রজাপতি হয়ে ওঠার আগে কুকড়ে স্তব্ধ হয়ে আছে শুঁয়োপোকারা গাছের ডালে, মেঘে আকাশ অন্ধ হয়ে আছে প্রবল বৃষ্টিতে বুক ভাঙা কান্নার আগে। আমি আসছি। শুনুন, আমি আসছি বলে সমস্ত কলকাতার রাজপথগুলো আবার জল দিয়ে ধোয়া শুরু হয়েছে। শহর আর শহরতলির সব লাইট পোস্টে নতুন হ্যালোজেন ঝলমল করে উঠেছে। হ্যাঁ, আমি আসছি বলে। হাওড়া আর শিয়ালদা স্টেশনের দূরপাল্লার ট্রেনগুলোতে সব বাটপাড়িরা চেপে বসেছে পালানোর জন্য। রাস্তার পাশে ডাঁটা জমে থাকা আবর্জনা দ্রুত সরিয়ে নিচ্ছে কর্পোরেশনের হলুদ গাড়ি। আমি আসছি। শুনুন, আপনারা অনেক চেষ্টা করেছেন। আপনাদের সোনার শিকলগুলোকে হেলায় ভেঙে গুঁড়িয়ে আপনাদের দেওয়া হিসেবে বাড়ি গাড়ি বিছানা শাড়ি গয়নাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আমি আসছি। আপনাদের কবিতার ধান্দাবাজ স্তাবকতাকে ঘাড় মোটকে দিয়ে আমি আসছি। শুনুন, ভালো করে দেখুন, আমার দু হাতে দু পায়ে এখন আর কোনো বন্ধন নেই, শৃঙ্খল নেই, সোনার নুপুর নেই, চুড়িবালা নেই। আমার হাত পা এখন আমার কেবল আমারই। আমি আসছি, আর আমাকে আটকানো যাবে না। মা বলবেন, যা এনেছ বাছারা 5 জনে ভাগ করে নাও। আর অমনি 5-5টা ষণ্ডা পুরুষ আমাকে রুটিন কা ভোগ করার ছাড়পত্র হাতে নিয়ে উল্লাস করবেন, সেদিন আর নেই। যাও মা, পতি পরম গুরু, যাও মৃতপতির হাত ধরে যাও আগুনে, যাও পরম স্বর্গে। এই ধান্দাবাদ ধাপ্পায় আর আমাকে ঠেলে দেওয়া যাবে না জ্বলন্ত চিতায়। আমি আসছি। মান্যবরেরা প্রস্তুত থাকুন। ওই শুনুন, রণদুন্দুবি বেজে উঠেছে আকাশে। ওই দেখুন, বিদ্যুতের চাবুকে ছিন্ন বিচ্ছিন্ন হচ্ছে মেঘাবৃত আকাশের শরীর। ওই শুনুন, লক্ষ শঙ্খ উঠেছে বেজে। হাজার হাজার বছর ধরে আপনারা আমাকে সতী হয়ে থাকতে বলেছেন, নিজেরা সৎ না হয়েও। হাজার হাজার বছর ধরে আপনারা আমাকে ওজন করেছেন পণের টাকার সোনার ওজনে। আমাকে মেপে নিয়েছেন আমার পিন পয়ধর ওষ্ঠে নিতম্বে কটাক্ষে। হাজার হাজার বছর ধরে আপনারা আমাকে বংশরক্ষার এক জীবন্ত যন্ত্র রূপে আদর করেছেন। আমার যন্ত্রণাকে লাম্পট্যের অট্ট হাসিতে টুটি টিপে ধরেছেন। মান্যবরেরা, এবার প্রস্তুত হন। আমি আসছি। আপনাদের সুশোভন শিক্ষাচর্চিত মুখোশের আড়ালে লুকিয়ে রাখা দস্যু মুখগুলিকে আমি এবার টেনে হিচড়ে সামনে আনব।
প্রচণ্ড দাবানলের মতো ঝাঁপিয়ে পড়ব সাজানো সভ্যতার রন্ধ্রে রন্ধ্রে। আমি আসছি মহাশয়েরা, শুনুন, আমি আসছি। আমার দু পায়ে বাজছে ধ্বংসের দামামা। যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে জন্মদাত্রী জননী রূপে প্রণাম না করেন, যতক্ষণ পর্যন্ত আপনারা দুঃখ সুখের সমব্যথী বন্ধু রূপে আমাকে স্বীকৃতি না দেন, যতক্ষণ পর্যন্ত না আপনারা করজোরে উচ্চারণ করেন, দেবী প্রসীদ পরিপালায় নৌরি ভীতে নিত্যাং ইয়াথাসুর বধা দধূনৈব সদ্যা পাপানি সর্বজগতাঞ্চ সমগ্নয়সু উৎপাত পাক জনিতাংশ্চ মহোপসর্গান। যতক্ষণ আমার হাতের খড়গ জাগ্রত থাকবে, শুনুন মান্যবরেরা, আমি আসছি, আমি আসছি, আমি আসছি।